সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ খুব ভিন্ন ধরনের খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে রেসিপিটি তৈরি করে নিলাম। প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়েছি এবং এতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ময়দাটাই নিতে হবে। দিয়ে দিব সামান্য কালো জিরা। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘষে ঘষে তেলটাকে সম্পূর্ণ ময়দায় মিশিয়ে নেব। তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে গিয়েছে এটা বোঝার উপায় হচ্ছে যখন ময়দাগুলো এভাবে মুঠ করে ধরবো তখন দেখা যাবে এটা একটু দলা হয়ে গিয়েছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। একসাথে পানি দিব না, অল্প অল্প করে পানি দেব। ডোটা কিন্তু নরম হবে না, কিছুটা শক্ত হবে। দেখতেই পাচ্ছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি এবং ডোটা কিন্তু বেশ শক্ত বোঝা যাচ্ছে। এটা আমি এখন 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। উপরে সামান্য তেল মাখিয়ে দেব যেন উপরের সাইডটা শক্ত হয়ে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। এরপর একটি ফ্রাই প্যানে আমি তেল নিয়ে নিচ্ছি এটার ভিতরে পুরটা তৈরি করার জন্য। প্রথমে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিব সামান্য লবণ। এখন ডিমটাকে ভেঙে ঝুরি করে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি তেল ছেঁকে ডিমটা তুলে নেব। এখন বাকি যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন ভালো করে তেল আর পেঁয়াজের সাথে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা আর দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ মশলাগুলোকে আলুর সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব ধনিয়া পাতা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি আগে থেকে যে ডিমটি ঝুরা করে রেখেছিলাম সেই ডিমটা এখন এর মধ্যে দিয়ে দিব। এখন খুব ভালো করে মিশিয়ে নেব এই ডিমগুলোকে আলুর পুরটার সাথে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটি বাটিতে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নিচ্ছি এবং এতে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও নিয়ে নিতে পারেন। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে গোলানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। এখন আমরা যে ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটা
দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সফট হয়ে গিয়েছে। আমরা কিন্তু অনেকটা শক্ত করে ডোটা তৈরি করেছিলাম, এখন অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি একটু ভালো করে মথে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেলে এখন আমি একটা রুটি বেলে নেব। পাতলা করে একটা রুটি বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি এরকম একটি রুটি বানিয়ে নিয়েছি। আমি সবগুলো এইভাবেই রুটি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি এবং রুটিগুলো কিন্তু খুবই পাতলা পাতলা। এখন আমি একটি রুটি বিছিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি যে তেল আর কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি চারদিকে। এখন এর উপর দিয়ে আমি আরও একটি রুটি বিছিয়ে দিচ্ছি। যেদিকে একটু ছোট বড় আছে আমি সেদিকটা একটু টেনে টেনে বড় করে সমান করে দিচ্ছি। এর উপর আমি আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবারও আমি একটি রুটি দিয়ে দিচ্ছি। আমি প্রতিটা লেয়ারেই এইভাবে একটু কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে দিব, আর প্রত্যেকটার উপরে এরকমভাবে রুটি বিছিয়ে দেব। সবগুলো দেয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি সবগুলো রুটি এইভাবে দিয়ে নিয়েছি। এখন এর উপরে একটু বেশি করে দিয়ে দিয়েছি এবং কিছুটা ময়দা উপরে ছিটিয়ে দেব। চারদিক সমান করে দিচ্ছি। এখন এটাকে আমরা সাইড থেকে রোল করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে খুব শক্ত করে একটি লম্বা রোল তৈরি করে নিব। কিছুটা লম্বা করে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিব। সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি বাকিগুলো রেখে দিব একটা নিয়ে। এখন এইভাবে একটু ধরে চাপ দিয়ে আমি একটি রুটি তৈরি করে নিব। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি এবং একটি রুটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে রুটিগুলো খুব বড় করার দরকার নেই। এখন চারপাশ দিয়ে চাকু দিয়ে আমি এভাবে কেটে দিচ্ছি। একটি চারকোনা ভাবে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি চারকোনা করে কেটে নিয়েছি। এখন এর মাঝখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। একটু কোনাকুনিভাবে দিয়েছি এবং আমি একটু পানি আর ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, সেটা আমি এখন সাইডে একটু লাগিয়ে দিলাম। দেখে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি। এখন উল্টা পাশ থেকে যে পাটটা আছে সেটা ধরে এই পাশে এনে জোড়া লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আমি প্রথমে চারকোনা করে কেটে নিয়েছি একটি রুটি তৈরি করে। এখন এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি এবং সেই একইভাবে সাইড দিয়ে আমি ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং অপর পাশ থেকে টেনে এনে আমি এটাকে জোড়া লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি শেপ হয়েছে। আমি সবগুলো এই একইভাবে বানিয়ে নেব এবং একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো নাস্তা এভাবে তেলের মধ্যে দিয়ে দিব।
উপরে একটু তেল ছিটিয়ে দিব এইভাবে এবং ব্রাউন হওয়া আগ পর্যন্ত ভেজে নেব। আমি সবগুলোকে এইভাবে ব্রাউন করে ভেজে নেব। এটা খেতে কিন্তু ভীষণই মজার হয় এবং অনেক মচমচে হয়ে থাকে। খেতে ভীষণই মজার হয়। চাইলে আপনারাও বাসায় একইভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সন্ধ্যায় নাস্তা হিসেবেও খেতে পারেন। খেতে ভীষণই মজাদার এবং মুখরোচক একটি খাবার, সবারই ভীষণ পছন্দ হবে। তো দেখতেই পারলেন আমি কত সহজভাবে একটি নাস্তা তৈরি করে দেখালাম। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।